আমরা বর্তমান আছি হচ্ছে আগারগাঁ মেট্রো রেল স্টেশনে। এখানে সকাল থেকে দেখা গেছে যে বিপুল যাত্রীদের ভিড়, বয়স্ক থেকে শুরু করে মহিলা, পুরুষ, বাচ্চা, শিশু সবাই হচ্ছে এই ঐতিহাসিক লগ্নের সাক্ষী হওয়ার জন্য সবাই অপেক্ষামান রয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দূরদর্শী সিদ্ধান্ত এবং কি সাহসিকতার বদলতে আমরা পেয়েছি এই মেট্রো রেল। আমরা এখানে কথা বলে দেখব তাদের অনুভূতি এবং কি তারা আমাদের সাথে জানতে চাইব তাদের অনুভূতি কেমন এবং কি কেমন লাগছে তাদের সেই বিষয়ে আমরা একটু জানবো। হ্যাঁ, আজকে খুব সুন্দর লাগছে। আসলে বাংলাদেশে মেট্রো রেলে চড়বো, এটা আসলে অনেক আগে ভাবতেও পারিনি যে এই স্বপ্নটা বাস্তবায়িত হবে। সেটা আজকে পূরণের দ্বার প্রান্তে আছি। এখন উঠলেই খুব সুন্দর লাগবে। আসলে আমাদের স্বপ্নের মেট্রো রেল আজকে বাস্তবে সাধারণ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়েছে। আমরা অত্যন্ত খুশি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আমাদের অশেষ অশেষ ধন্যবাদ। আমি উত্তরে যাব, খুবই আনন্দ লাগতেছে, এই সুখের নেই কোনো সীমানা। আমরা অনেক খুশি মেট্রো রেল দেখতে পেয়ে। ধন্যবাদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখনো তো মেট্রো রেলে উঠতে পারিনি, তাই আপাতত ফিলিংসটা জানি না, বাট মেট্রো রেলে ওঠার জন্য যে লাইন, এটাতে এক্সাইটমেন্ট কাজ করতেছে। ইলেকট্রিক যুগে এবং কি হচ্ছে ডিজিটাল যুগে, মেট্রো রেল যুগে আমরা প্রবেশ করেছি। সেই অনুভূতিটা হচ্ছে আসলে প্রকাশ করার মতো না। আমরা মেট্রো রেলে করব। তবে বলে রাখা ভালো হচ্ছে মেট্রো রেলে আপাতত হচ্ছে সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত হচ্ছে কার্যক্রম চলবে। তাছাড়া হচ্ছে এখানে সর্বনিম্ন ভাড়া নির্ধারণ করা হয়েছে 20 টাকা। যুদ্ধাহত এবং কি হচ্ছে যুদ্ধাহতদের জন্য হচ্ছে ভাড়া সম্পূর্ণ ফ্রি এবং কি 3 ফিট উচ্চতা সম্পন্ন যে বাচ্চারা আছে তাদের জন্য হচ্ছে মেট্রো রেল ভাড়া হচ্ছে সম্পূর্ণ ফ্রি করা হয়েছে। আমরা চলুন তাহলে ভিতরে যাই, গিয়ে দেখি ভিতরের পরিবেশ এবং কি হচ্ছে উপরে আমরা কিছু যারা যাত্রী আছে তাদের সাথে কথা বলে দেখব যে তাদের অনুভূতিটা কেমন। মাননীয় প্রধানমন্ত্রীকে আসলেই ধন্যবাদ দিতে হবে, তার সাহসিকতা এবং কি হচ্ছে দূরদর্শিতার এই ফসল হচ্ছে আমাদের এই মেট্রো রেল। তো আমরা এই যে মেট্রো রেলে প্রবেশ করলাম, ট্রেনের যাত্রা শুরু হয়েছে। এখানে কিছু যাত্রীদের সাথে কথা বলবো, তাদের বক্তব্য নেওয়ার চেষ্টা করব যে তারা কেমন অনুভব করছে এবং কি প্রথম মেট্রো রেলে ভ্রমণ করে কেমন লাগছে আপনার? খুবই ভালো লাগছে। আসলে এটা চিন্তা করার কোনো নাই যে এত সুন্দর একটা ট্রেন। আমি বুয়েট থেকে পাশ করার পরে এইটে যখন জাপানে যাই তখন আমি এটা দেখেছি এবং সেই স্বপ্নই আজ পূরণ হলো। থ্যাংক ইউ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা খুবই উৎফুল্ল, আনন্দিত। আজকে আমরা মেট্রো রেলের আজকে এই সুন্দর একটা জার্নিতে অংশগ্রহণ করলাম। শুরুতেই অনেক খুশি এবং প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেক ধন্যবাদ যে উনি এমন সুন্দর একটা মহৎ উদ্যোগ নিয়েছেন এবং এটা সাকসেসফুলি সম্পন্ন করেছেন। হাজার বছর বাইচে থাকুক, আরও 2 টার্ম আমরা অন্তত চাই প্রধানমন্ত্রী সে থাকুক, আল্লাহ তাআলা ভালো রাখুক। আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছিল ডিসেম্বর মাস, তার জন্য অত্যন্ত আমরা খুশি, আনন্দ এবং জাতিকে যে অফারটা দিয়েছে আমরা এদিন কোনোদিন ভুলব না। আমার অনুভূতিটা আজকে খুবই ভালো লাগছে। হয়তো আগামী দিনের জন্য যে নেক্সট জেনারেশন তাদের জন্যই এই জাতিকে উপহার দিয়েছে এই মেট্রো রেল, বঙ্গবন্ধু টানেল এবং পদ্মা সেতু। সাধারণ যে যাত্রীরা আছে তাদের অনুভূতি ব্যক্ত করছেন এবং কি তারা তাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা করে আমরাও হচ্ছে থেকে ধন্যবাদ জানাচ্ছিলাম। আশা করা যায় হচ্ছে মেট্রো রেল আমাদের জন্য সুফল বয়ে নিয়ে আসবে এবং কি হচ্ছে আমাদের চলাচল এবং কি যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে এক দিগন্তকারী প্রদর্শক হবে। ঢাকা শহরের এই যানজট মুক্ত পরিবেশে মেট্রো রেল নিয়ে আসবে এক নতুন দিগন্তের সূচনা, এমনই প্রত্যাশা সাধারণ মানুষের। উত্তরা দিয়াবাড়ি স্টেশন থেকে মোহাম্মদ আসাদুজ্জামান, মোহনা টেলিভিশন।